যাও একটা প্লেট নিয়ে আসো, ওখানে প্লেট বাজে আমরা না যে বসে এখানে। হ্যাঁ তুমি চুলের কোপাই নি পাই কম কত পানি জুস সেভেন আপ করে বিখ্যাত মিষ্টি বাচ্চাদের বাবুরে নাস্তা দিই বাবু স্যার। লোক তো চলে গেছে ওইদিকে। আচ্ছা ছোট ব্রাশ এই দিদি সরো এদের নাও শোনো কাঁচা গোল্লা মিষ্টি আবার বকটা দিবা, ওইটা সবজি ঢালে দিব। কুড়িগ্রাম এক্সপ্রেসের লেগে বয় কলা ঢালে শসা প্যাকেট কত? 20 টাকা। কয় যে কি কয়? কত কয় টাকা? 20 টাকা। পেয়ারা কত? 10 টাকা। শসা পেয়ারা পেয়ারা দিব? পেয়ারা দিব? শসা হবে, পেয়ারা হবে, 40 হবে। একটু পিঠা লাগতেছে না। বাদাম पानी 7 अप जूस टाइगर स्प्राइट मिरिंडा पानी
অনুগ্রহ করে মেহরবানি করে গাড়ির প্ল্যাটফর্মে দাঁড়ানো অবস্থায় গাড়ির টয়লেট ব্যবহার থেকে বিরত থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতা কোন গাড়ি নেবে